হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার মিনি ব্লগ। আমি ঋতুপর্ণা। নায়কা থেকে কয়েকটা বিউটি প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো সেগুলো আজকে ডেলিভারি দিয়ে গেল। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো দেখে নিই কী কী প্রোডাক্ট অর্ডার করেছিলাম। ইনসাইটের দুটো অরেঞ্জ কনসিলার অর্ডার করেছিলাম, আর লোটাসের সানস্ক্রিন অর্ডার করেছিলাম ম্যাট জেল। এটা খুবই সুন্দর, আমার খুব ভালো লাগে, তাই দিদিকেও বললাম তুই ইউজ কর। এটা ইনসাইটের পোর মিনিমাইজ প্রাইমার একটা মিনি অর্ডার করেছিলাম, বানানা লুজ পাউডার ইনসাইটেরই, যেটা আমার খুবই প্রয়োজন ছিল। এখানে সুইস বিউটির ক্রিম অ্যান্ড টিন্ট, এটা তোমরা লিপেও ইউজ করতে পারবে, চিকেও ইউজ করতে পারবে। আর এটা সুইস বিউটিরই লিপ লাইনার। তো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।